हेलो स्टूडेंट, वेलकम बैक आवर यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के संगे क्लास 12 फिजिक्स नतून एक चैप्टर शुरू कर। चैप्टर नाम है कि तड़ित चुम्बकीय आवेश बा इलेक्ट्रोमैग्नेटिक इंडक्शन। चैप्टर खूब ही इंटरेस्टिंग आ खूब सहज आई चेष्टा कर एकदम बेसिक थेके शुरू कर एकदम प्रत्येक डेरिवेशन केमन कोश्चन आसे केमन न्यूमेरिकल प्रॉब्लम आसे प्रत्येक जिनिसटा सहज कर आलोचना करा और व्याख्या सहज कर तुम्हारे बोझानो। तो से वीडियो आज खूब गुरुत्वपूर्ण है कारण आज फर्स्ट वीडियो आज के ना बेसिक जिनिस आलोचना करा। से वीडियो कोथा स्किप ना कर प्रथम थे शेष पर्यंत देखो। आज जो नतून थको अवश्य साइंस ब्रेक चैनल सबसक्राइब कर और पास बेल आइकन प्रेस कर। वीडियो अवश्य एक लाइक देवे और बंधुर संगे बेस बेस शेयर कर। तो हमें प्रथम इंडक्शन की हमें आगे दो चैप्टर पढ़े तैना तड़ित चुम्बकत्व और पदार्थ चुम्बक धर्म। जरा दो चैप्टर पढ़ोनी अवश्य पढ़े नीब कारण तरह संगे ये चैप्टर रिलेटेड आ। तो लिंक ये वीडियो डिस्क्रिप्शन दिया था प्ले लिस्टे से समस्त क्लासगुलो फिजिक्स जगह तुम्हारे सेगलो कर और विशेषकर तड़ित चुम्बकत्व और पदार्थ चुम्बक धर्म ये दो चैप्टर अवश्य तुम्हारा देखे ने खूब सहज भाव बोझाना है। ओके, तो इंडक्शन बेपार कि मैंने बोलो ना कारो द्वारा कारो इंड्यूस हो जा तर इंडक्शन आगे बुझे दीजिए और एक चैप्टर मेन कन्सेप्ट कि से आलोचना करब। आज के धरल एखे एक चुम्बक आटे चुम्बक ये मैगनेट मैगनेट और एखान आज आयरन आज। ओके, ये कि हमारे आयरन तो स्वाभाविक अवस्था हमें कि बोलते रही तेल यार द्वारा आकर्षण हो जाए। तो देखे ना एर पशापाशी एर पशे चुम मैगनेटर पासे एक आयरन रेखे एवारे जदि एखान एक छोट एक पेरेक रखी। ओके, एक पेरेक रखी तेल क्यों धरना एक्साम्पल सर बोले धरना ये हम मैगनेट हमार मैगनेटा के नीचे रेखे ऊपरे लोहा आगे रेखे कि देखे ना जस्ट भावना एक यो छोटो बल्ले खेलत जैसा खतार पता बर पता नीचे एक चुम्बक रखत ऊपर लोहा रखत लोहा के जेबा सरत चुम्बक से सरत टेबिले काठर टेबिले प्लस्टिक टेबिले तर नीचे एक चुम्बक रखत ऊपर लोहा दिए ये घोरत तीचे के नीचे चुम्बकटा के घोरत ऊपर लोहा अटोमेटिक घूरत यो मैजिक आकार जदू आकार देखत भलोक इमेजिन करार चेषा कर जेटा बोलते चाहिए एक टेबिल थकत टेबिले ऊपर लोहा रखते और नीचे कि चुम्बक बड़ो एक चुम्बक दिए से आटके दीते नीचे चुम्बक नीचे हाथ जत घोरबे ऊपर लोहा से दिखे से दिखे घूरबे तेल ये एक मैजिकाली हमें देखा तो कारण ये क्या हे कारण कि चुम्बक पासे लोहा थार जो चुम्बक लोहाटा के चुम्बक आकर्षण आकर्षण करार्जन एर संगे ये कानेक्ट हो गए। एम एखे ये एक जिस लेवे जाओ नेक्स्ट लेवलटा से कि जे धरे नाओ यहाँ हमारे ये चुम्बक आर चुम्बक आ ठीक है ये चुम्बक आटे लोहा आल चुम्बक एके कि आकर्षण कर आकर्षण कर। ओके, आकर्षण करते चाहिए ये जो एक लोहा रखे से लोहा कि लोहाटा के कि लोहा आकर्षण कर इमेजिन करो और प्रैक्टिकाली चिंता भावना करो। हमें बोलते चाहिए एखे एक हाई मैगनेट पावर जुक्त एक चुम्बक आ और तर पास ही अवश्य टाच अवस्था ने स्पर्श अवस्था ने एक गैपिंग हल्का गैपिंग आटू फाँका अवस्था एक लोहा आई लोहार नीचे लोहार का एक छोटो छोटो क्षुद्र क्षुद्र पेरेक आ छोटो छोटो एक लोहार टुकड़ो आई बोलते चाहिए ये लोहार टुकड़ो के कि बड़ लोहाटा आकर्षण करबे ना करबे ना आंसर क्या यस अवश्य आकर्षण करबे तार माने हच्छे कि एटा हच्छे आमार कि चुम्बक एके पिछने रेखे हाथे ऊपर एक लोहा रेखे एर संगे एवे एक छोट छोट लोहार टुकड़ो रखी तेल ये लोहाटा एके आकर्षण कर भी क्यों करें कर अवश्य करें तुम्हारा एक्सपेरिमेंट करते पर जो हाथ का लोहा चुम्बक थे यो तुम परीक्षा करते ही अवश्य आकर्षण कर प्रश्न हो क्या कर कारण कि जे जखनी एक चुम्बक पासे एक लोहा के रखा हो तक चुम्बक एक चुम्बक जे धर्म जे काज से धर्म से तार द्वारा ये लोहाटा इफेक्ट हो जाए। भाषा यूज कर ले भालो बुझ जाए वायरस इफेक्ट हवा हमें अनेक किसी मुवि देखी ना
জম্বি বা আরও এরকম একটু কিছু মুভি আমরা দেখেছি যে একজনের দ্বারা আর একটা কী হচ্ছে ইফেক্ট হয়ে যাওয়া, বা ভ্যাম্পায়ার একজন কামড়া নেবে সেও ভ্যাম্পায়ার হয়ে গেল, তাই না? এরকম হয়ে যায়। তো যাই হোক, তো এটা এখানে কী হচ্ছে দেখে নাও, এটা হচ্ছে মেন, এটা হচ্ছে মেন অরিজিন, এটা হচ্ছে অরিজিন, ওকে, এটা মেন ভ্যাম্পায়ার, এটা হচ্ছে ইফেক্টেড ভ্যাম্পায়ার বা ইফেক্টেড জম্বি। তাহলে এখানে কী দেখে নাও, তাহলে ম্যাগনেটের পাশে কিছু একটা লোহা রেখেছে, তা লোহা রাখার ফলে এটার দ্বারা কী হয়, এর যা ধর্ম, এর যা গুণ আছে সেটা এর মধ্যে কী করবে, ইনডিউস করবে। ইমাজিন করা শেখো, ইমাজিন করতে শেখো। নর্মালি কী হচ্ছে, ভ্যাম্পায়ার যখনই কেউ ভ্যাম্পায়ার এসে কাউকে কামড়ে নেয়, পায় না, সেই দেখবে একটা মুভি ভেন হেলসিং, সেখানে একটা যে যাকে কামড়াবে সেও সেরকম শিয়াল টাইপের হয়ে যাবে। তো যখনই ধরলাম এর পাশে আছে মানে কি, একে ইফেক্টেড করে দিয়েছে, একে কামড়ে দিয়েছে, তার মানে কি এ সমস্ত পাওয়া, এর যা যা কোয়ালিটি, যা যা গুণ ছিল সেই গুণ দ্বারা কী যাবে, এটা এটা তখন কী যাবে, এটাও ম্যাগনেট, তাহলে এটা টেম্পোরারি ম্যাগনেট হয়ে যাবে, যখনই একটা পারমানেন্ট, এটা হচ্ছে পারমানেন্ট ম্যাগনেট, পারমানেন্ট ম্যাগনেট আর এটা টেম্পোরারি ম্যাগনেট হয়ে যাবে। যখনই একটা ম্যাগনেটের টেম্পোরারি কেন বলছি সেটা বলে দিচ্ছি তোমাদের, দেখে নাও, তাহলে একটা পারমানেন্ট ম্যাগনেটের কাছাকাছি যদি একটা লোহা পিওর আয়রন কিছু রাখা হয় তখন সেটা কী যাবে, টেম্পোরারি ম্যাগনেটে রূপান্তরিত হয়ে যাবে। তাহলে এটা টেম্পোরারি ম্যাগনেটে রূপান্তরিত হয়ে যাবে, তার মানে এই ম্যাগনেট দ্বারা এই লোহাটা ইফেক্টেড হয়ে যাবে, ইফেক্টেড হয়ে গিয়ে একটা চুম্বকের যা যা গুণ থাকে, বা এটা বলতে অস্থায়ী, অস্থায়ী চুম্বক হয়ে যাবে তখন, এটা স্থায়ী চুম্বক হয়ে যাবে। তখন এর মধ্যে যে যে গুণ আছে, যা গুণগুলো এর মধ্যে থাকে, যে গুণগুলো পার্মানেন্ট বা স্থায়ী চুম্বকের মধ্যে থাকবে, সেই গুণটা এই লোহার মধ্যে চলে আসবে। তারপরে কী হয়ে যায়, এটা তখন যতক্ষণ দেখুন, যতক্ষণ এ সাপ্লাই দেবে, যতক্ষণ এ সাপ্লাই দেবে, যতক্ষণ এ সাপোর্টে থাকবে, ততক্ষণ এই লোহাটা একটা চুম্বকের ন্যায় আচরণ করবে, একটা ম্যাগনেটের ন্যায় আচরণ করবে। তাহলে কী হবে, যদি এটা চুম্বক হয়ে যায় তাহলে তার পাশে একটা লোহাকে রাখলে কী হবে, সেটা চুম্বককে কী করবে, চুম্বক লোহাকে কী করবে, আকর্ষণ করবে, তাহলে এটাকেও আকর্ষণ করবে। তার মানে এখানে কী হবে, যদি লোহার ছোট ছোট পেরেক রাখা হয় সেই পেরেকগুলো এইভাবে এখানে আটকে থাকবে। ওকে, এবারে এই চুম্বকের গুণ পেল কোথা থেকে, তাই না, কার কাছ থেকে, এই পারমানেন্ট ম্যাগনেট থেকে। এখানে তো এসব টাচ করে নেই, ছুঁয়ে নেই, হয় না, ভূত গায়ে ঢুকে যায়, দেখবে এরকম কিছু কিছু মুভি থাকে যে একটা জিন বা ভূত আসলো, একজনের বডির মধ্যে প্রবেশ করে গেল, ব্যাস তার মধ্যে সব কিছু হয়ে গেল। তো এখানে তো প্রবেশ করেনি, এখানে একটা কী আছে, গ্যাপিং আছে, ফাঁকা জায়গা আছে, তার মানে এখানে ইনডিউস করছে, এয়ার মিডিয়ামে যাচ্ছে, তাই না, এনার্জি ইনডিউস করছে, একটা বলে না আমরা বিভিন্ন ম্যাজিক্যাল মুভি দেখি যে বিভিন্ন রকম এনার্জি দিচ্ছে, এনার্জি সাপ্লাই দিচ্ছে, তো সেরকম এখান থেকে এই এনার্জি সাপ্লাই দেবে, এই টোটাল কোয়ালিটি গুণটা এই আয়রনকে দিচ্ছে, এই যে উইদাউট এনি টাচ, ওকে, কোনো স্পর্শ ছাড়া ফাঁকা থাকা অবস্থায় তার সত্ত্বেও যে শক্তিটা যাচ্ছে একই বলা কি ইনডিউস বা আবেশ, এটাকে বলা হচ্ছে কি আবেশ, আবিষ্ট হচ্ছে, ইন্ডাকশান হচ্ছে, ওকে, ইনডিউস হচ্ছে এর মধ্যে। তাহলে কী ইনডিউস হচ্ছে, এর যা প্রপার্টিস আছে সেই প্রপার্টিস এর মধ্যে ইনডিউস হচ্ছে। তাহলে এখানে হচ্ছে আবেশি, তাহলে এটা এই যে লোহাটা হচ্ছে, এই যে চুম্বকটা হচ্ছে, এটা টেম্পোরারি বা আবেশি ম্যাগনেট হয়ে গেল হচ্ছে, বা ইনডিউস ম্যাগনেট হয়ে গেল এটা। এবার আমি বললাম কি, যদি এটাকে এই পার্মানেন্ট ম্যাগনেটটাকে এখান থেকে সরিয়ে নিয়ে আসা হয়, অর্থাৎ এখান থেকে যদি আমি সরিয়ে দিই, তাহলে কী হবে, এর এনার্জি আবার নর্মাল যে ম্যাগনেট ছিল সেই ম্যাগনেটের মতো হয়ে যাবে, সব পেরেকগুলো আবার পড়ে যাবে। তাহলে যখনই আমি সাপোর্টে একটা ম্যাগনেট দেবো তখন এটা চুম্বকের ন্যায় আচরণ করবে, যখন এটাকে সরিয়ে দেবো তখন আর এটা চুম্বক থাকবে না, আর বাইরে থেকে কাউকে এনার্জি দিচ্ছে, সে ফুললি এনার্জি দিয়ে বিভিন্ন রকম কাজ করছে, যাই তার থেকে এনার্জি নিয়ে হলো, ব্যাস আবার সে নর্মাল হয়ে গেল, ঠিক এরকম কেস ঘটে। তাহলে এটাকে বলে কি আবিষ্ট, একে আবিষ্ট হয়ে যায় বা আবেশি বলা হয় এটাকে। এখানে কী হচ্ছে দেখেন, এগুলো আমরা আগে চ্যাপ্টার পড়েছিলাম যে কোনো পরিবাহের মধ্য দিয়ে যদি কারেন্ট প্রবাহিত হয়ে যায় সেখানে চুম্বক ক্ষেত্র তৈরি হয়ে যাবে, তাই না, বা চুম্বকে আবেশ, আমরা এগুলো ছোটোবেলায় পড়েছিলাম এগুলো। এই চ্যাপ্টারে আমরা কী পড়বো, তাহলে আবেশটা বা ইন্ডাকশান, ইন্ডাকশানটা কী আর আবেশটা কী আসার কথা তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো না, আমরা এই চ্যাপ্টার মেন পড়বোটা কী, এই চ্যাপ্টার মেন পড়বো হচ্ছে আমরা এর আগের চ্যাপ্টার যেটা পড়েছি তার অপোজিটটা। আগের চ্যাপ্টারে আমরা কী পড়েছিলাম, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে যদি কারেন্ট প্রবাহিত হয়, যদি কারেন্ট প্রবাহিত হয় তার আশপাশে কী হবে, একটা চুম্বক ক্ষেত্র তৈরি হবে, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, এবং সেটা কীভাবে আমরা বুঝতে পেরেছিলাম ফিল্ড তৈরি হবে, ওয়েস্টেড এক্সপেরিমেন্ট দেখেছিলাম না, বা অ্যাম্পিয়ার সুইমিং রুল, এগুলো আমরা দেখেছিলাম যে একটা ম্যাগনেট
যদি ম্যাগনেট থাকে এন বা এস এন, এস এন যদি ম্যাগনেট থাকে এই কারেন্ট প্রবাহিত হওয়ার জন্য এটা বেঁকে যাচ্ছিল, তাই না? এটা কোনো আমরা পড়েছিলাম আমরা আগে। তাহলে আমরা এর আগের চ্যাপ্টারে বা তড়িৎ চুম্বক চ্যাপ্টারে পড়েছিলাম কি কোনো পরিবাহীর মধ্য দিয়ে যদি কারেন্ট প্রবাহিত হয় এবং সেখানে যদি চুম্বক থাকে তাহলে এখান থেকে চুম্বক ক্ষেত্র তৈরি হবে, তার ফলে কী হবে, এর একটা প্রতিক্রিয়া, এর একটা মুভমেন্ট তৈরি হবে। এখানে এটা আমরা বুঝতে পারলাম, দেখে নাও ভালো করে দেখে নাও। এটা আমরা অ্যাম্পিয়ার সুইমিং রুলে কিটা পড়েছিলাম, কোনো পরিবাহীর মধ্যে যদি কারেন্ট প্রবাহিত হয়, কারেন্ট প্রবাহিত হলে এই লোহা যে চুম্বক থাকবে সেই চুম্বকটার কি গতিশীল হয়ে যাবে, এই চুম্বকটা কী হয়ে যাবে, যখন গতিশীল হয়ে যাবে, তাই না? তার মানে কোনো পরিবাহীর পাশে যদি একটা চুম্বক থাকে এবং সেই পরিবাহীর মধ্য দিয়ে যদি কারেন্ট প্রবাহিত হয়, ভালো করে কথাটা বোঝার চেষ্টা করো, একটা পরিবাহী অ্যাম্পিয়ার সুইমিং রুলটা বোঝো বা ওয়েস্টেডের এক্সপেরিমেন্টটা বোঝার চেষ্টা করো বা এটা ইমাজিন করার চেষ্টা করো যে কী বলেছিলাম ওখানটায়। একটা পরিবাহী আছে, তার মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, ওকে, এটা পরিবাহী, পরিবাহীর মধ্যে কারেন্ট প্রবাহিত হচ্ছে, নিচে কি চুম্বক আছে, তা যখনই কারেন্ট প্রবাহিত হবে তখনই কী হবে, এই চুম্বকটা কী হবে, গতিশীল হবে, মুভমেন্ট হবে, তাই না? আমরা পড়েছিলাম অ্যাম্পিয়ার সুইমিং রুল পড়েছিলাম আর ওয়েস্টের নিয়ম পড়েছিলাম, তার মানে এখানে বুঝতে পারছি কোনো পরিবাহীর মধ্যে কারেন্ট প্রবাহিত হলে চুম্বক গতিশীল হয়। এই চ্যাপ্টারে তার অপোজিটটা মানে হয় না, বিভিন্ন সায়েন্টিস্ট সবসময় তার জিনিসটা ভাবে যে এটা হলে কী হতো, যদি এইটা হলে এই কাজ হয় তার এর অপোজিটটা হলে কী হয়, ঠিক সেটাই হচ্ছে আমরা তড়িৎ চুম্বকে আবিষ্কার করবো। আর এটা বেশি এই বিষয়ে যিনি বলা যেতে পারে, এই বিষয়ে যারা হিরো বলা যেতে পারে, সব থেকে বেসিক কনসেপ্টটা দিয়েছিলেন এবং এই বা ইন্ডাকশন সম্পর্কে ডিটেলসে বলছেন, সেটা হচ্ছে মাইকেল ফ্যারাডে। ওনার বিষয়ে আমি ডিটেলসে একটু বলবো, কারণ ওনার লাইফ থেকে আমরা ইন্সপিরেশন বা মোটিভেশন হতে পারি। মানে সত্যিকার বলা যেতে পারে একটা প্রাইমারি পাস স্টুডেন্ট বা একটা প্রাইমারি পাস ছেলে কীভাবে একটা বড় সায়েন্টিস্ট হলো সেগুলো আমাদের অবশ্যই জানা দরকার। কিছু কিছু সায়েন্টিস্টের জীবনে আমাদের পড়া উচিত বা জানা উচিত, যার দ্বারা আমরা মোটিভেট হতে পারি যখনই আমাদের মনে হয় বা হতাশা চলে আসবে যে আমরা হয়তো আমাদের সায়েন্স হবে না, আমি হয়তো পারবো না। কিন্তু সত্যিকারের বিষয় হচ্ছে যারা মহান ব্যক্তি ছিলেন, যারা বড় বড় সায়েন্টিস্ট হয়েছিলেন সায়েন্সের দুনিয়াতে, তারা কিন্তু খুব একটা ভালো স্টুডেন্ট ছিলেন না সেই সময়, বা তারা কিন্তু আমরা যেইগুলো পাচ্ছি আমাদের পজিটিভ থিং, যখনই বই চাইছি বিভিন্ন রকম বই পেয়ে যাচ্ছি, ক্যালকুলেটার, রুম, এটা ওটা, কম্পিউটার, যাবতীয় যা এক্সারসাইজগুলো আছে, যা বাড়ি থেকে যায় সব পেয়ে যাচ্ছে, তার সাথে পড়াশোনা হচ্ছে না। কিন্তু তারা এই পজিটিভ ব্যাপারগুলো না পেয়েও, কিছু না থেকেও কিছু জিনিস পেয়ে গেল, কী করে করলো, তো সেখান থেকে আমরা মোটিভেট হতে পারি। তো সেই বিষয়টা একটু বলবো যে কীভাবে উনি এত বড় একটা মহান কাজ করলেন, কীভাবে একটা বড় সায়েন্টিস্ট হতে পারলেন। বলা যেতে পারে একটা অন্ধকার থেকে মানে উজ্জ্বল জায়গা, ডার্ক টু ব্রাইট যে মুভমেন্টটা আছে, যে জার্নিটা আছে, কীভাবে উনি করলেন এটা অবশ্যই আমাদের জানা উচিত, কারণ জানলে তবেই আমাদের মোটিভেশন হবে, তবে আমরা সায়েন্সের প্রতি বা যে কোনো জিনিস যে এটা করছি তার প্রতি আমরা আরও এগিয়ে যাবো, আমাদের মধ্যে হতাশা আসবে না। তা দেখে নাও তাহলে এখানটায় উনি করলেন, তাহলে দেখা গেল এখানটায় যে কারেন্ট প্রবাহিত হলে ম্যাগনেটের মুভমেন্ট হচ্ছে। এখানটায় মেন হচ্ছে কি, আমরা ম্যাগনেটের মুভমেন্ট করিয়ে এই পরিবাহী আর ম্যাগনেট অর্থাৎ চুম্বক আর পরিবাহীকে যদি দুটোকে মুভমেন্টে রাখি, দেখে নাও ভালো করে বুঝে নাও, পরিবাহীর মধ্যে কারেন্ট প্রবাহিত হচ্ছে, তারপরে কী হচ্ছে, ম্যাগনেটটা মুভমেন্ট করছে, গতিশীল হচ্ছে। আমি যদি চুম্বককে এবং পরিবাহীকে, চুম্বক বা পরিবাহী যে কোনো একটাকে যদি গতিশীল রাখি, আমি একটাকে গতিশীল রাখছি মানে কি আমরা যদি উল্টো দিকে দেখি এটাও গতিশীল হচ্ছে, তাই না? তাহলে এই দুটোকে যদি গতিশীল রাখি, ওকে, তাহলে কি কারেন্ট প্রবাহিত হবে, হয় না? এটা ঘুরিয়ে হতে পারে একটা কোশ্চেন, যে আমি যদি কারেন্ট প্রবাহিত করে চুম্বককে গতিশীল করতে পারি, তা চুম্বককে গতিশীল করে কারেন্ট প্রবাহিত করতে পারবো। এটাই হচ্ছে এই চ্যাপ্টার মেন কনসেপ্ট, বা এটাই হচ্ছে আমরা ডিটেলসে বুঝবো। এখানে আমার বলা হচ্ছে কি, যদি পরিবাহী কুণ্ডলী, ধরো একটা তার আছে, আর এখানে একটা ধরো ম্যাগনেট আছে, ওকে, তাহলে এই পরিবাহী এখানে তাহলে একটা গ্যালভানোমিটার আছে, দিলাম গ্যালভানোমিটার আছে, ওকে, তাহলে এই পরিবাহী এই ইয়েকে পরিবাহীকে ফিক্সড রেখে যদি আমি চুম্বকটাকে গতিশীল করি, আর দেখা যাচ্ছে যে এই পরিবাহীর মধ্যে কারেন্ট ইনডিউস হচ্ছে, এখানে তড়িৎ চুম্বক ইনডিউস হচ্ছে। এটা কীভাবে করলেন মাইকেল ফ্যারাডে, যখন ওনার মানে এটা কীভাবে ধরা পড়ে যাবে, কীভাবে এটা জানা গেছে ব্যাপারটা একটু জেনে নেবে বিষয়টা, যখন মাইকেল ফ্যারাডে বিভিন্ন স্টুডেন্টদের ল্যাবে যখন বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট হচ্ছিলো, তো এক্সপেরিমেন্ট করার পর ফ্যারাডে কী করলেন,
যে এই চুম্বকটাকে মানে কোনো সব সমস্ত কারেন্ট অফ, কোনো কারেন্ট অন নেই, উনি ম্যাগনেটটাকে আর এই কয়েলটাকে সবরে উনি গুছিয়ে দিয়েছে, কারণ উনি ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছিলেন এক সময়, তো ল্যাবে দেখভাল করতেন, তো এইগুলো উনি সরাচ্ছিলেন। তো যখন উনি ম্যাগনেটটাকে সরাচ্ছেন, তখন গ্যালভানোমিটার কারেন্টটা নোট ছিল। তো আমরা হলে কী হতাম, আমরা নর্মালি কী করতাম, যদি আমরা এগুলো দেখতাম আইরে যন্ত্র খারাপ হয়েছে, গ্যালভানোমিটার খারাপ, এই ওয়্যার খারাপ, এই এই ম্যাগনেট খারাপ, এর পাওয়ার নেই, হাসাহাসি করতাম বা সেটাকে গুছিয়ে রেখে দিতাম। উনি কী ভাবলেন, দেখলাম যখন ম্যাগনেটটাকে সরাচ্ছেন তখন কাঁটাটা একটু নড়ছে, উনি স্টপ হয়ে গেলেন ব্যাপারটাকে দেখে, যে কেন কাঁটা এই গ্যালভানোমিটার কাঁটাটা কেন বিক্ষিপ্ত হচ্ছে। উনি এটাকে খুললেন, আবার কাছে নিয়ে গেলেন, আবার এদিকে যেদিকে মুভমেন্ট তার অপোজিট দিকে মুভমেন্ট হচ্ছে, উনি ধীরে ধীরে এটাকে রিলেটিভ মোশনে রাখলেন, মানে এরকমভাবে করছিল করলেন, আর যেন কাঁটাটাও এইভাবে এইভাবে মুভমেন্ট করছে। তখন উনি ভাবলেন যে ব্যাপারটা নিশ্চয়ই কিছু আছে একটা। তারপরে এই তড়িৎচুম্বকের আবেশ উনি আবিষ্কার করলেন, বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন ব্যাপারটা কি তখন উনি বুঝলেন। এখান থেকে আমরা মাইকেল ফ্যারাডের সূত্রগুলো আলোচনা করব, তার আগে আমরা বেসিক আর একটু জেনে নিই। তাহলে এখান থেকে আমরা বুঝছি কি, যদি ম্যাগনেট বা চুম্বক এবং পরিবাহী পরিবাহী তার বা কুণ্ডলী পরস্পর একে অপরের সঙ্গে আপেক্ষিক গতিতে থাকে, তা তাদের মধ্যে অবশ্যই সেখানে একটা তড়িৎচালক বল আবিষ্ট হবে, তারপরে তো কারেন্ট প্রবাহিত হবে, তড়িৎচালক বল আবিষ্ট হবে। ভালো করে বুঝে নাও, যদি চুম্বক এবং পরিবাহী কুণ্ডলী পরস্পর আপেক্ষিক গতিতে থাকে, অর্থাৎ যেটা দেখলাম হয় এটা গতিশীল হবে নাহলে এটা গতিশীল হবে, কেন ইন্ডিউস হবে সেটা আমরা আলোচনা করব, সেটা অবশ্যই আলোচনা করব। কিন্তু প্রাইমারিলি ব্যাপারটা যেটা আমরা উপর থেকে বুঝাচ্ছি উইদাউট এনি এক্সপ্লেনেশান, বা আমরা ডিটেলসে কোনো ডেরিভেশন না করে জাস্ট বাইরে থেকে যেটা দেখতে পাবো আমরা, সেটা কি যে চুম্বককে এবং পরিবাহী কুণ্ডলীকে যদি একে অপরের সঙ্গে আপেক্ষিক গতিতে রাখি, তখন কী হবে, এই পরিবাহের মধ্যে একটা তড়িৎচালক বল আবিষ্ট হবে বা ইএমএ একটা ইন্ডিউস হবে। যেই তড়িৎচালক বল আবিষ্ট হবে তাকে বলা আবিষ্ট তড়িৎচালক বল, তাকে কী বলা হয় কি আবিষ্ট তড়িৎচালক বল। বইয়ে তোমাদের সংজ্ঞা দেওয়া আছে, সংজ্ঞাটা পড়ে নেবে, কিন্তু কনসেপ্ট যেটা দিচ্ছি সেটা বোঝার চেষ্টা করো, আবিষ্ট তড়িৎচালক বল। বাহ, ইন্ডিউসড ইএমএফ, ওকে, খুব সহজ হিসাব, দেখে না কোনো টাফ নেই এখানটায়, আসলে তোমার টাফও লাগবে না, যেইভাবে বলছি সেইভাবে বোঝার চেষ্টা করো, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস বুঝবে, দেখবে পুরো যেমন চ্যাপ্টারটা পুরো বেসিক যেমন কনসেপ্টটা ডিসকাস করা হয়ে যাবে, তখন দেখবে চ্যাপ্টারটা যেটা টাফ মনে করতে অতটা টাফ না, খুবই সহজ আছে, দেখেন আরও ইন্টারেস্ট আছে, মজা পাবে এখান থেকে জিনিসটা, কারণ একটা নতুন জিনিস শিখছো, একটা কিছু গেন করছো। ওকে, ভাবো তোমাকে যদি বলে তুমি খুব রোগা বা পাতলা, ধরো আমার মতো নিয়ে আছো, তো যদি বলা হয় ওয়েট গেইন করতে হবে কীভাবে, এরকম কোনো টিপস দিচ্ছে কোনো দাদা বা কোনো স্যার এসে তোমার পাশে বসে টিপস দিচ্ছে কীভাবে করলে তোমার মাসেল গেন হবে, ওয়েট গেন হবে, বডি বাড়বে, এ বাড়বে, বিভিন্ন রকম এক্সাম্পল দিচ্ছে, কত ইন্টারেস্ট লাগবে যদি তুমি রোগা হও বা পাতলা, আর বেশ করে কী তুমি ফ্যাট লস করবে, এত মোটা হয়ে গেছে, এ হয়ে গেছে, কতটা ইন্টারেস্ট আমরা শুনছি, দেখে না নতুন নতুন অনেকেই যে বলবে, হয়তো হয়তো আমরা করতে পারবো না, শুনতে ভালো লাগে তাই না এগুলো, তো সেইভাবে নতুন একটা জিনিস শিখছো, এখানে একটা জিনিস শিখছো তুমি, তার প্রতি ইন্টারেস্ট তোমার প্রতি আসবে না, ইন্টারেস্ট তো দেখা প্রথমে, তার প্রতি অটোমেটিক ফিজিক্স ভালো লেগে গেছে, তো ইন্টারেস্ট দিয়ে বোঝার চেষ্টা করি ব্যাপারটা ঘুরছে কি, একটা ম্যাজিক্যাল জিনিস, একটা সায়েন্স, সত্যি ম্যাজিক হচ্ছে সায়েন্স, অ্যাকচুয়ালি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এইগুলো যদি বোঝো এর মধ্যেই ম্যাজিক আছে, ম্যাক্সিমাম যারা বড় বড় ম্যাজিসিয়ান আছে তারা এই সায়েন্সটাই এই লজিকটাই ব্যবহার করে ম্যাজিক দেখায়, ওকে, লজিকই ম্যাজিক আছে, অন্য তো কোনো ম্যাজিক নেই, তো দেখে না এখানটাই। তাহলে আমরা বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি, যদি চুম্বকটাকে আপেক্ষিক গতিতে রাখা হয় তাহলে এই পরিবাহীর মধ্যে একটা তড়িৎচালক বল ইন্ডিউস হবে বা আবিষ্ট হবে, সেই তড়িৎচালক বলটাকে বলা হচ্ছে কি আবিষ্ট তড়িৎচালক বল, ওকে। আর একটা কি, তড়িৎচালক বল আবিষ্ট হলে তারপরে কী হবে, এখানে কারেন্ট প্রবাহিত হবে তাই না, তাহলে এদিকে কারেন্ট প্রবাহিত হবে, এবং তাহলে বলা যেতে পারে যে পরিবাহী কুণ্ডলী এবং চুম্বক দণ্ড চুম্বককে যদি আপেক্ষিক একে অপরের সঙ্গে আপেক্ষিক গতিতে রাখা হয় তাহলে পরিবাহের মধ্যে যে আবিষ্ট তড়িৎ প্রবাহ হবে, যে প্রবাহ বা যে তড়িৎ প্রবাহ আবিষ্ট হবে তাকে আবিষ্ট তড়িৎ প্রবাহ বলা হয়, তাহলে প্রবাহটাকে কারেন্টটাকে কী বলা হয় কি
आविष्ट तड़ित प्रभाव एक कि बला कि आविष्ट तड़ित प्रभाव बला है अर्थात दुटो जिनिस आमरा बुझते पारलाम जे प्रथमते एटा अवश्य राखते हबे कुंडलीटाके बा परिबাহী कुंडली आछे जेटा परिबাহী कुंडलीके এবং চুম্বককে এই দুটোকে দুটোর মধ্যে যে কোনো একটাকে যদি আপেক্ষিক গতিতে রাখা যদি গতিশীল করা হয় তাহলে দুটোর মধ্যে একটা আপেক্ষিক গতি সৃষ্টি হবে তার ফলে এই পরিবাহী কুণ্ডলীর মধ্যে তড়িৎচালক বল আবিষ্ট হবে যেই বল তড়িৎচালক বল আবিষ্ট হচ্ছে তাকে বলা আবিষ্ট তড়িৎচালক বল আর এই তড়িৎচালক বলের জন্য যে তড়িৎ প্রবাহ আবিষ্ট হচ্ছে বা যে তড়িৎ প্রবাহ যাচ্ছে তাকে বলা আবিষ্ট তড়িৎ প্রবাহ ওকে তো আসলে তুমি এটা বুঝতে পেরেছ নেক্সট আরেকটা ব্যাপার আছে যে এখানে কারেন্টের ডাইরেকশন কোন দিকে হবে এটা আমরা পরে লেঞ্জের সূত্রতে পড়ব ডিটেইলসে আগে উপরে উপরে বেসিকটা আমরা দেখে নিই তারপরে আমরা ফ্যারাডে সূত্র এবং লেঞ্জের সূত্রতে ডিটেইলসে আলোচনা করব একদম ম্যাথমেটিক্যাল ডেরিভেশন সহকারে যাতে করে তোমাদের সমস্যা না আজকে টোটাল আমরা ওভারঅল ব্যাপারটাকে দেখে নেব অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটা আমরা জানতে কি চাইছি বুঝতে কি চাইছি চ্যাপ্টারের মধ্যে আছে এটা কি তাই না তবে তো একটা জিনিসের ডিটেলসে বোঝার পর তবে তো তার প্রতি আমরা বিজনেস করতে ভালো হয় যেহেতু আমার প্রফিট লস কী আছে জিনিস সম্পর্কে ভালো কী ডিটেলসে বুঝি তারপর তো এই জিনিসটা কিনবো বা কিনবো না তাই না এরম হয় তো সেটা আমরা এই চ্যাপ্টারটা একটু বুঝে নেবো যে জিনিসটা কী ঘটবে বা এই জিনিসটা আমরা এই চ্যাপ্টার আমরা কী কী শিখবো জিনিসটা তাহলে এখানে টোটালি উইদাউট টাচ এখানে কোনো টাচিং সিস্টেম নেই ওকে উইদাউট টাচ সব এয়ার মিডিয়ামে সব হাওয়ায় হাওয়ায় হবে ওকে সব ইশারায় ইশারায় সব এখানে কাজ হচ্ছে সব দেখে নাও তাহলে এখানটা আমরা বুঝতে পারছি কি তাহলে দেখে নাও তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম কি যদি একটি পরিবাহী কুণ্ডলী আর চুম্বককে পরস্পর আপেক্ষিক গতিতে রাখলে তাতে তড়িৎচালক বল আবিষ্ট হবে আর তড়িৎ প্রবাহ আবিষ্ট হবে এই তড়িৎ প্রবাহ অভিমুখ কোন দিকে হবে যদি আমরা এতে দেখি গ্যালভানোমিটারের কাঁটা থেকে তাহলে এটা হচ্ছে আমার কি পরিবাহী কুণ্ডলী তো এখানে একটা কুণ্ডলী আছে ধরলাম এখানে একটা গ্যালভানোমিটার আছে তাহলে দেখা যাচ্ছে এটাকে এসেন ধরলাম তো এইটাকে আমি কী করেছি চুম্বক দণ্ডটাকে আমি আপেক্ষিক গতিতে রেখেছি কয়েলটাকে ফিক্সড রেখেছি দেখে নাও এর মধ্যে কোনো ব্যাটারি নেই তাহলে এখান থেকে কোনো কারেন্টের সোর্সও থাকবে না কারেন্ট তৈরি হবে না এবার চুম্বকটা যদি আমি আপেক্ষিক গতিতে রাখি দেখা যাচ্ছে যখন আমি চুম্বক দণ্ডটাকে মানে কয়েলের খুব এই যে লুপ আছে এই লুপের খুব কাছাকাছি ক্লোজে মানে একদম কাছে এনে চলে আসছি তখন কারেন্ট প্রবাহ আমার অ্যান্টি ক্লক ওয়াইজ হচ্ছে এইদিকে ক্লক ওয়াইজ ওকে অ্যান্টি ক্লক ওয়াইজ হচ্ছে আর যখন যখন এই চুম্বকটাকে ধরলাম এখানে চুম্বকটা আমি আঁকছি চুম্বকটাকে দূরে নিয়ে চলে যাচ্ছি তখন এখানে ক্লকওয়াইজ কারেন্ট প্রবাহিত হচ্ছে ক্লকওয়াইজ তার মানে দেখতে পাচ্ছি ব্যাপারটা দেখে নাও এই দুটো কিন্তু আলাদা ঘটনা ওকে একসঙ্গে করবে না এই দুটো আলাদা এটা এর সঙ্গে এটা এর সঙ্গে আমি বলতে চাইছি কি যখন চুম্বকটাকে আমি খুব এন চুম্বকের এন মেরুকে চুম্বকের এন মেরুকে যখন কয়েলের খুব কাছাকাছি নিয়ে আসছি তখন হচ্ছে কি এই কয়েলের ভিতরে অ্যান্টি ক্লজ ঘুরে কাঁটার বিপরীত দিকে একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং তার ফলে এই চুম্বকটাকে বিকর্ষণ করছে বা চুম্বকটা কাছে নিয়ে চলে যাচ্ছে সেখানে বিকর্ষণ যেন দেখাচ্ছে আর যখন এই চুম্বকটাকে এই কয়েল থেকে দূরে নিয়ে যাচ্ছি তখন ক্লকওয়াইজ কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং তার সাথে চুম্বকটাকে যেন আকর্ষণ করছে মানে এমন বন্ধু কাছে গেলে রাগ করে আর দূরে গেলে আবার বন্ধুত্ব করতে চায় ঠিক এরম টাইপের মানে যখন কাছে যাচ্ছে তখন তাকে বিকর্ষণ করছে তাড়িয়ে দিচ্ছে যেন ওকে এবং সেখানে কারেন্ট প্রবাহিত হচ্ছে কি অ্যান্টি ক্লকওয়াইজ উত্তর মেরুকে ওকে আর যখন এই উত্তর মেরুকে চুম্বক থেকে দূরে নিয়ে যাচ্ছে তখন এই কয়েলটা এখানে ঘুরে কাঁটা দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে এটা ক্লকওয়াইজ কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং এই চুম্বকটা যেন আকর্ষণ করছে মানে দূরে গেলে আকর্ষণ ফিল করছে আর কাছে গেলে বিকর্ষণ ফিল করছে তাহলে এইরকমভাবে কারেন্ট প্রবাহিত হয় ওকে তাহলে এইভাবে টোটাল সিস্টেম চলে তাহলে এটা হচ্ছে কি যদি এখানে চুম্বকটা গুছিল অবস্থা থাকে কারেন্টটা প্রবাহিত তাহলে দেখতে পাচ্ছি দুটো ক্ষেত্রেই কাছে গেলে তার মানে এখানে আমরা কী বোঝাচ্ছি চুম্বক কাছে গেলে কয়েলের যেদিকে কারেন্ট প্রবাহিত হবে
চুম্বকটা উত্তর মেরু দূরে গেলে কি হবে, তার বিপরীত দিকে কারেন্ট প্রবাহিত হবে, অর্থাৎ গ্যালভানোমিটার কাঁটা এইভাবে নড়বে। তাহলে অর্থাৎ আমি যদি চুম্বককে আপেক্ষিক গতিতে রাখি, তাহলে কি যখন কাছে যাবে, যদি এন মেরুটাকে, যদি এন মেরুটাকে কয়েলের কাছে নিয়ে যায়, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ কারেন্ট প্রবাহিত হবে, ওকে, এবং বিকর্ষণ ফিল করবে চুম্বকটা। আর যখন চুম্বকটাকে দূরে নিয়ে যাবো, এভাবে গতিশীল যখন দূরে আসবে, তখন ক্লকওয়াইজ কারেন্ট প্রবাহিত হবে, তখন চুম্বকটা অ্যাট্রাকশন ফিল করবে, ওকে, এইভাবে মানে কারেন্টের অভিমুখ ঘুরতে থাকবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ এইভাবে চলতে থাকবে, ওকে। অবশ্যই যদি চুম্বকের দাঁড় স্থির করে দিই, কোনো কারেন্ট প্রবাহিত হবে না, সিম্পলি যা। তার তিনটি কেস দেখে নাও, প্রথম হচ্ছে কি চুম্বকটা যেন আমি আপেক্ষিক গতিতে রাখবো, কয়েলের মধ্যে কারেন্ট প্রবাহিত হবে, তা যখন চুম্বকের উত্তর মেরু কয়েলের কাছে যাবে, তখন অ্যান্টি ক্লকওয়াইজ কারেন্ট প্রবাহিত হবে এবং চুম্বকটা বিকর্ষণ ফিল করবে, বিকর্ষিত হবে। আর চুম্বকটা যেন আপেক্ষিক গতির অবস্থা যখন দূরে থাকে কয়েল থেকে, তখন ওখানে ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটা দিয়ে কারেন্ট প্রবাহিত হবে এবং তখন আকর্ষণ ফিল করবে। চুম্বককে যদি স্থির করে দিই, তাহলে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, ওকে। তাহলে এই হচ্ছে তিনটে কেস। এবার আমরা চুম্বকের জায়গায় যদি একটা ব্যাটারি আমরা ইউজ করি, দেখানো একটা কয়েল, দুটো কয়েল নিই, একটা আর একটা হচ্ছে কয়েলের মধ্যে কারেন্ট প্রবাহিত হবে, যদি এরকম নিয়ে নিই, এর প্রত্যেকটা এটা ম্যাজিক্যালি কথা হচ্ছে, এর কেন ঘটছে, এর রিজন কী, এর ব্যাকগ্রাউন্ডে সায়েন্স কী আছে, সেটা অবশ্যই তোমাদের বোঝাবো। এটা জাস্ট উপরে উপরে কী ঘটছে সেই বিষয়টা বলছি তোমাদের, এখনও এগুলো এক্সপ্লেন করছি না আমি, যে বিষয়টা কেন ঘটছে কেনই হচ্ছে এক্সপ্লেনেশন না, প্রত্যেকটা যেই বিষয়গুলো বলছি সেগুলো প্রত্যেকটারই কিন্তু ব্যাখ্যা হবে। আমি বলছি ভিডিও তোমরা প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোথায় যদি কোনো মিস না করে, প্রত্যেকটা টপিক তুমি সহজেই বুঝতে পারবে আর খুব ইজিভাবে বুঝতে পারবে, কঠিন বলে কোনো জিনিস থাকবে না তোমার মধ্যে। দেখো না, ধরো এখানে আমার কয়েল আছে একটা, আর এসে এটা যে ব্যাটারি, আর এখানটায় হচ্ছে আমার গ্যালভানোমিটার। এবার যদি আমরা ব্যাটারিকে অন করি, বা এখানে একটা হচ্ছে আমরা চাবি রাখলাম, এবার দেখুন তাহলে কী কেস ঘটবে দেখে নাও। যদি আমরা এটাকে চাবিটাকে ক্লোজ করে দিই, ক্লোজ করে দিলে কী হবে, এখান থেকে কারেন্ট প্রবাহিত হবে, তাই না, এই দিকে কারেন্ট প্রবাহিত হবে, কারেন্ট প্রবাহিত হবে। আচ্ছা এখানে কি কারেন্ট প্রবাহিত হবে, যদি ভোল্টেজটাকে ইনক্রিজ না করি, যদি রেজিস্ট্যান্সটাকে ইনক্রিজ না করি বা ডিক্রিজ না করি, বা এটা ইনক্রিজ ডিক্রিজ না করি, অর্থাৎ বৃদ্ধি না হ্রাস করি, তাহলে এখানটায় কোনো কারেন্ট প্রবাহিত হবে না। হ্যাঁ, প্রথম অবস্থায় হঠাৎ করে যখন অন করবে, যখন হঠাৎ করে চাবি লাগাবো, তখন প্রথমবার যে কারেন্ট প্রবাহিত হবে তার জন্য ক্ষণস্থায়ীভাবে সাময়িকভাবে কিছু সময়ের জন্য এখানেও কারেন্ট ইনডিউস হবে, অর্থাৎ এখানেও কারেন্ট প্রবাহিত হবে। ডাইরেকশন কোন দিকে হবে, এটা যেদিকে কারেন্ট প্রবাহিত হবে তার বিপরীত দিকে, অর্থাৎ এটা ক্লকওয়াইজ হলে এটা কী হবে, অ্যান্টি ক্লকওয়াইজ। এইটাকে পি কয়েল বললাম, এটাকে এস কয়েল বললাম। তাহলে যার সঙ্গে ব্যাটারি কানেক্ট করা আছে সেটা হচ্ছে আমার পি কয়েল, আর যার সঙ্গে ব্যাটারি কানেক্ট করা নেই সেটা হচ্ছে আমার এস কয়েল। বলছি কি দেখে না, প্রথম অবস্থায় যখন হঠাৎ করে আমরা দুটো কানেক্ট দুটো কয়েলকে পাশ পাশে একদম রেখে দিচ্ছি, এবারে চাবিটাকে বা সুইচ বলতে পারি, আমি সুইচকে অন করেছি, অন করলে সঙ্গে সঙ্গে কারেন্ট প্রবাহিত হবে, ওই সঙ্গে সঙ্গে যখনই অন করবো তখন কিন্তু এখানটায় কিছু ক্ষণস্থায়ী কিছুক্ষণের জন্য এখানটায় কারেন্ট প্রবাহিত হবে, তারপর আবার স্টপ হয়ে যাবে। অর্থাৎ কী বুঝবো, এখানে জাস্ট গ্যালভানোমিটার কাঁটা এখানে অন করলে এখানে গ্যালভানোমিটার কাঁটা সামান্য নড়বে, তারপরে আর নড়বে না, অর্থাৎ তারপরে কারেন্টটা স্টপ হয়ে যাবে। কারণ কি, এখানে কন্টিনিউয়াসলি একটা স্থির মানের আর একটা কনস্ট্যান্ট কারেন্ট প্রবাহিত হচ্ছে, তাহলে কনস্ট্যান্ট কারেন্টের জন্য এখানে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। এবারে যদি ভোল্টেজটাকে ধীরে ধীরে ইনক্রিজ করি, ভোল্টেজটাকে যদি আমরা ধীরে ধীরে ইনক্রিজ করি, তখন এখানটায় কারেন্টটা ইনডিউস হয়ে যাবে, এখানে কারেন্ট আবিষ্ট হবে। কারণ কি, এখানে কারেন্ট প্রবাহ হওয়ার জন্য এখানে চুম্বক ক্ষেত্র হবে, সেই চুম্বক ক্ষেত্রের জন্য এখানেও আমার কারেন্ট প্রবাহিত হবে, যেহেতু চুম্বক ক্ষেত্র পরিবর্তনশীল হচ্ছে। কারণ আমি দেখানো এখানে ভোল্টেজ বাড়াচ্ছি মানে কি, চুম্বক ক্ষেত্র পরিবর্তনশীল হচ্ছে, বাড়ছে,
তাহলে এখানটাও কারেন্ট যখন এখানে তাহলে কারেন্ট প্রবাহিত হবে যখন দেখেন যখন বিভব বা ভোল্টেজ বা প্রবাহ মাত্রা পরিবাহী কারেন্টটা পরিবর্তনশীল হবে অর্থাৎ বাড়ছে বা কমছে তখনই মাত্র এখানটাই আমার ইএমএফ ইনডিউস হবে বা কারেন্ট ইনডিউস হবে কারণ মানে পরিবর্তনশীল মানে কি এটা যে গতিশীল অবস্থায় আছে মানে একটা কয়েলকে মানে একটা ম্যাগনেটকে গতিশীল রাখলে যা হয় একটা কয়েলের মধ্যে কারেন্ট বৃদ্ধি করানো একই জিনিস দেখেন আমরা জানি কি একটা চুম্বক কি প্রোভাইড করে ম্যাগনেটিক ফিল্ড ঠিক একইভাবে একটা কয়েলের মধ্যে যদি কারেন্ট প্রবাহিত হয় সেখান থেকে আমরা কি পাবো ম্যাগনেটিক ফিল্ড পাবো এবার দেখো না একটা কয়েলের মধ্যে যখন কারেন্ট প্রবাহিত হচ্ছে তাহলে এখানটা একটা কারেন্ট জোন ফিক্সড কারেন্ট যখন কনস্ট্যান্ট থাকবে তখন কি দেখেন ম্যাগনেটিক ফিল্ডটাও কি হবে কনস্ট্যান্ট পাবে এখানে ম্যাগনেটিক ফিল্ড কি পাচ্ছ কনস্ট্যান্ট পাবে এখানে যখন কারেন্ট ভ্যারিয়েবল হবে তখন ম্যাগনেটিক ফিল্ডটা কি হবে ভ্যারিয়েবল হয়ে যাবে তাহলে এখানটায় যখন আমি ভোল্টেজটা বাড়াচ্ছি তার মানে কারেন্টটা কি কনস্ট্যান্ট আছে কারেন্ট কনস্ট্যান্ট নেই তাহলে কারেন্ট এখানে কি হচ্ছে ভ্যারিয়েবল চেঞ্জ হয়ে যাচ্ছে তাহলে কারেন্ট চেঞ্জ যদি হয়ে যায় তাহলে এখানে কি ম্যাগনেটিক ফিল্ডটাও চেঞ্জ হবে ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জ হওয়ার ফলে এখানে যে ইনডিউস হচ্ছে সেই ফিল্ডটা চেঞ্জ হচ্ছে চেঞ্জ হওয়ার জন্য এখানটা কারেন্টটা ইনডিউস হয়ে যাবে এবার আমি যদি ভোল্টেজটা ফিক্সড রেখে রেজিস্ট্যান্স বাড়াই বা কমাই তাহলে সেক্ষেত্রেও কারেন্টটা পরিবর্তন হবে কারেন্টটা পরিবর্তনের জন্য এখানটাও কী হবে কারেন্ট ইনডিউস হবে তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যখন একটা কয়েলের মধ্যে কারেন্টকে পরিবর্তন করবো ভালো করে বুঝে নাও যখন একটা পরিবাহী কয়েলের মধ্যে কারেন্টকে যখন পরিবর্তন করবো তখন তার পাশে থাকা কয়েলের মধ্যেও কারেন্ট ইনডিউস হবে বা আবিষ্ট হবে ওকে আর যদি কারেন্ট যদি আমি পরিবর্তন না করি কনস্ট্যান্ট রাখি তাহলে এখানটা কোনো কারেন্ট পরিবর্তন হবে না তার যার ফলে এই এস কয়েলের মধ্যে কারেন্ট প্রবাহিত হচ্ছে বা কারেন্ট ইনডিউস হচ্ছে বা ইএমএফ ইনডিউস হচ্ছে সেই কয়েলটাকে বলা হয় কি প্রাইমারি কয়েল এটাকে বলা হয় কি প্রাইমারি কয়েল ওকে তাহলে একে কি বলা প্রাইমারি কয়েল এবার প্রাইমারি কয়েলের জন্য যেই কয়েলে কারেন্ট ইনডিউস হচ্ছে সেই কয়েলটাকে বলা হয় কি সেকেন্ডারি কয়েল এটাও আমরা ডিটেলসে পড়বো সেকেন্ডারি কয়েল তাহলে বুঝতে পারছি কি যখন প্রাইমারি কয়েলের মধ্যে ভোল্টেজ আর রেজিস্ট্যান্স কনস্ট্যান্ট আছে পরিবর্তনশীল হচ্ছে না তখন এর মধ্যে কি কারেন্টটাও কি কনস্ট্যান্ট থাকবে কারেন্ট কনস্ট্যান্ট থাকলে এখানে কোনো এই সেকেন্ডারি কয়েলের মধ্যে কোনো কারেন্ট ইনডিউসড হবে না যদি আমি ভোল্টেজটা বৃদ্ধি করতে থাকি তাহলে কারেন্টটাও বৃদ্ধি হতে থাকবে তারপরে এর মধ্যে কারেন্ট প্রবাহিত হবে বা কারেন্ট ইনডিউস হবে আর যদি ভোল্টেজ কমাতে থাকি কারেন্টটা কমতে থাকবে ভোল্টেজ এখানেও কারেন্ট ইনডিউস হবে রেজিস্ট্যান্স একইভাবে রেজিস্ট্যান্স বাড়ালে কমালেও একই জিনিস হবে যদি কারেন্ট কনস্ট্যান্ট থাকে তাহলে এর মধ্যে কোনো কারেন্ট প্রবাহিত হবে না অর্থাৎ কারেন্টের বৃদ্ধি বা হ্রাসের সঙ্গে এখানে ইএমএফ বা কারেন্ট ইনডিউস হবে বা পরিবাহিত হবে কনস্ট্যান্ট থাকলে এখানে কোনো পরিবর্তন হবে না কারণ কি যখনই প্রাইমারি কয়েলের আমরা কারেন্টটা পরিবর্তনশীল করছে তখন ম্যাগনেটিক ফিল্ডও পরিবর্তনশীল হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড পরিবর্তন দেখুন একটা যখন চুম্বককে একটা কয়েলের সঙ্গে যখন কয়েলের সঙ্গে আমি এইভাবে মোশানে করছি তার মানে কি ম্যাগনেটিক ফিল্ড কি চেঞ্জ হচ্ছে এই ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জের কারণেই কিন্তু এখানে ইএমএফ এবং কারেন্ট ইনডিউস হচ্ছিলো ঠিক একইভাবে আমরা ম্যাগনেটিক ফিল্ডটা ম্যাগনেটকে না আপেক্ষিক হতে দেখে যদি একটা কয়েলের মধ্যে কারেন্টটাকে পরিবর্তনশীল করি তাহলে একই কেস ঘটবে যেটা একটা চুম্বককে গতিশীল রাখলে ভালো করে বুঝে নাও একটা চুম্বককে গতিশীল রাখলে যা ঘটবে একটা কয়েলের মধ্যে কারেন্টকে পরিবর্তন করলে একই কেস ঘটবে তাহলে কারেন্টকে যদি পরিবর্তন করি এখানে চুম্বক ক্ষেত্র কারেন্টের ফলে যে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হচ্ছে সেই চুম্বক ক্ষেত্র কী হবে পরিবর্তনশীল হবে তাহলে পরিবর্তনশীল হওয়ার জন্য এখানেও কী হবে কারেন্ট ইনডিউস হবে ওকে তাহলে এইভাবে টোটাল সিস্টেমটা চলছে এটা আমরা বাহ্যিক থেকে এটা এক্সপ্লেন দেখতে পাচ্ছি এর পিছনের লজিকটা আমরা আলোচনা করব তার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছিলাম যে চুম্বক আবেশ ও চুম্বক প্রবাহ এটা খুব গুরুত্বপূর্ণ আছে এরপরেই মানে এইটা বুঝতে পারলে এরপরে যেটা ডিসকাস করব যে এর এক্সপ্লেনেশন কী এর ব্যাখ্যাটা কী কেন এগুলো ঘটছে সেটা ডিটেলসে আলোচনা করলে তোমরা বুঝতে পারবে তাহলে চুম্বক আবেশ রেখা বলা যায় ধরুন একটা ম্যাগনেটিক ফিল্ড আছে এই বরাবর আমার ম্যাগনেটিক ফিল্ড আছে এর মাঝে
একটা চৌম্বক পদার্থ তৈরি করছো, চৌম্বক পদার্থ আছে, তার চৌম্বক পদার্থ যেমন লোহা হতে পারে, তার লোহাকে একটা চৌম্বক ক্ষেত্রের মধ্যে রাখলে সেটা কী হয়ে যাবে, চুম্বকে রূপান্তরিত হয়ে যাবে। তা দেখে নাও এখানের মধ্যে, তা দেখে নাও এখানটায়, তাহলে দেখে নাও আমরা কী বুঝাচ্ছি, এটা আমরা এর পদার্থের চুম্বক ধর্মতে আলোচনা করেছিলাম, কী কেস ঘটে দেখে নাও। এখানটায় আমরা বলতে চাইছি কি, একটা এখানে চুম্বক ক্ষেত্র আছে, দেখে নাও এখানে চুম্বক ক্ষেত্র আছে, আর চুম্বক ক্ষেত্রের মধ্যে যদি চুম্বক পদার্থ অর্থাৎ লোহাকে, আমি ধরলাম এক্সাম্পল লোহাকে, লোহাকে যদি রাখা হয় তাহলে কী হবে, তার মধ্যে কী হবে, চুম্বক বলরেখা কী হবে, প্রবাহিত হবে। চুম্বক বলরেখা প্রবাহিত হলে সেই লোহাটা কিসে রূপান্তর হয়ে যাবে, হয়ে যাবে সেটা অস্থায়ী, অস্থায়ী চুম্বক, চুম্বক অস্থায়ী চুম্বক, অস্থায়ী চুম্বকে পরিণত হয়ে যাবে। তাহলে অস্থায়ী চুম্বকে পরিণত হওয়ার ফলে সেও নিজে কী করবে, বলরেখা ছাড়বে, তা সেও নিজে কী করবে, বলরেখা, তাহলে এটা যে দিক দিয়ে বলরেখা যাচ্ছে সেটা হচ্ছে এস এন, ওকে, তাহলে এটা হচ্ছে কি এদিকে মুখ ফুটে হবে। তার মানে আমরা বলতে চাইছি এটা যদি আমি তুলে এখানটা রেখে আলাদা করে দেখাই তাহলে কী হবে, দেখে নাও বলরেখা এইভাবে যাচ্ছে, তাহলে এই বলরেখাকে বলে, এই বলরেখা কী বলা হয়, এই বলরেখাকে বলা হয় কি আবেশী বলরেখা, আবেশী বলরেখা, যার ফলে এই এই চুম্বক পদটা চুম্বকে পরিণত হচ্ছে। তাহলে এই ডাইরেকশন যদি এইভাবে হয় তাহলে এটা এস এটা এন হবে। তাহলে বলা যেতে পারে যে এই চুম্বক পদার্থের পদার্থের মধ্যে যে কোনো এই পদার্থের যে কোনো একটা বিন্দুতে যদি আমরা একক ক্ষেত্রফল নিই, সেই ক্ষেত্রফলে যে কটি বলরেখা লম্বভাবে অতিক্রম করবে, লম্বভাবে অতিক্রান্ত বলরেখা বলা হয় কি চুম্বক আবেশ, একে বলা কি চুম্বক, চুম্বক আবেশ। তাহলে আমরা যে ডিটেলসে বলি সেটা কী বলবো, তাহলে কোনো পদার্থের কোনো একটা বিন্দু চারিদিকে যে তল আছে সে চারিদিকে যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের উপরে লম্বভাবে যে কটা বলরেখা বা আবেশী বলরেখা বলা যেতে পারে, যে বলরেখা অতিক্রান্ত করে বা অতিক্রম করে তাকে বলে কি চুম্বক আবেশ। ওকে, তোমাদের বইয়ে সংজ্ঞা দেওয়া আছে, সংজ্ঞাটা দেখে নেবে। নেক্সট হচ্ছে চুম্বক প্রবাহ, চুম্বক প্রবাহ, তার চুম্বক প্রবাহটা কি, তার না একই জিনিস, ধরুন একটা চুম্বক ক্ষেত্র আছে এখানে, ধরো কিছু একটা তল আছে, বুঝলাম যে কোনো একটা তল আছে, তাহলে কোনো একটা কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে, কোনো চুম্বক ক্ষেত্রে ভালো করবো জন্য কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে, আমি এটা ম্যাগনেটিক ফিল্ড দিলাম, ডাইরেকশনের দিকে সব আছে, কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে যদি কোনো একটা তল থাকে, তা সেই তলের মধ্যে যে অতিক্রান্ত লম্বভাবে, লম্বভাবে অতিক্রান্ত যত সংখ্যক বলরেখা প্রবাহিত থাকে তাকে বলা হয় চুম্বক প্রবাহ। ভালো করে বুঝে নাও, খুবই ইন্টারেস্টিং আছে, এখান থেকে আমরা কিন্তু মেন সূত্রতে যাব। দেখে নাও জিনিসটা কী বলতে চাইছি, তাহলে কী বললাম, কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে, কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে ম্যাগনেটিক ফিল্ড আছে, এটা ইমাজিন করো একটা স্পেশাল, সে চারিদিকে ম্যাগনেটিক ফিল্ড আছে, সেই ফিল্ডের মধ্যে, ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে কোনো একটা তল আছে, সেই তলের মধ্য দিয়ে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে, সেই তলের একক ক্ষেত্রফলের মধ্যে লম্বভাবে, লম্বভাবে যত সংখ্যক তো চুম্বক বলরেখা অতিক্রম অতিক্রম করবে তাদের কি বলা হয় কি চুম্বক প্রবাহ। ওকে, তা চুম্বক প্রবাহ তাদেরই বলা হয়, অর্থাৎ ধরো একটা সারফেস আছে, ওকে এখানে সারফেস আছে, এখান থেকে চুম্বক বলরেখা, ধরো এর একটা ক্ষেত্রফল আছে, এর একটা ক্ষেত্রফল আছে, সাপোজ ধরলাম এটা এইভাবে আছে, তাহলে এর ক্ষেত্রফলটা অভিমুখ হচ্ছে কি এই দিকে, আর এটা হচ্ছে কি চুম্বক ক্ষেত্রের অভিমুখ, এটা হচ্ছে এরিয়ার অভিমুখ, এবং এদের মধ্যে অ্যাঙ্গেলটা ধরলাম থিটা, এদের মধ্যে অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা অ্যাঙ্গেল আছে, ভালো করে বুঝে নাও, এটা হচ্ছে কি এইটা যে এই যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফলের লম্ব, বরাবর লম্ব আছে, এটা এটা ক্ষেত্রফলের অভিমুখ, আর বিটা হচ্ছে কি ম্যাগনেটিক ফিল্ডের অভিমুখ। তাহলে
এই এ ক্ষেত্রফল অভিমুখে চুম্বকের চুম্বক ক্ষেত্র অভিমুখ উপ অংশ কত হবে দেখে নাও, সেটা হচ্ছে বি কস থিটা। ভালো করে দেখে নাও, এটা হচ্ছে আমার ক্ষেত্রফল এ, আর এই দিক হচ্ছে আমার কি চুম্বক ক্ষেত্র বি, আর এর মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে থিটা। তাহলে দেখতে পাচ্ছি এ ক্ষেত্রফলের অভিমুখের সাপেক্ষে বা এর সাপেক্ষে বি ভেক্টরটা কি আছে, অ্যাঙ্গেল আছে। তাহলে অ্যাঙ্গেল থাকলে দুটো উপাংশ ভাঙবে, একটা এই উপাংশ একটা এই উপাংশ। তাহলে এটা কি হবে বি কস থিটা, এটা কি বি সাইন থিটা। আমরা এটা নেবো না, এক্ষেত্রে নেবো কি যে ক্ষেত্রফল অভিমুখে চুম্বক ক্ষেত্রের ক্ষেত্রফল অভিমুখে এর উপাংশ কোনটা হবে দেখেন, উপাংশটা কি বি কস থিটা। তার চুম্বক বলরেখা আমি বললাম কি চুম্বক বলরেখা বা চুম্বক প্রবাহ বা চুম্বক ফ্লাক্স ম্যাগনেটিক ফ্লাক্স একই কথা, ম্যাগনেটিক ফ্লাক্স ম্যাগনেটিক ফ্লো বা ম্যাগনেটিক কারেন্ট একই জিনিস বা চুম্বক প্রবাহ একই জিনিস। তাহলে কী বললাম যে চুম্বক ক্ষেত্রের মধ্যে কোনো তল থাকলে সেই তলের উপরে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে যত সংখ্যক বলরেখা অতিক্রম করবে তাকে বলা চুম্বক প্রবাহ। চুম্বক প্রবাহকে ফাই দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, ফাই ওকে ফাই, ফ্লাক্স একই জিনিস ফাই দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। তাহলে এটা কী হবে চুম্বক প্রবাহ আর ক্ষেত্রফলের গুণফল। তাহলে কোন চুম্বক প্রবাহটা নেবো, ক্ষেত্রফল অভিমুখে, ক্ষেত্রফল অভিমুখে চুম্বকের উপাংশটা নেবো। তার ক্ষেত্রফল হচ্ছে কি এ, এবং ক্ষেত্রফল ক্ষেত্রফল অভিমুখে চুম্বকের উপাংশ কোনটা বি কস থিটা। তাহলে আমরা বলতে পারি কি এটা বি ডট এ, বি ডট এ এটাকে ফ্লাক্স বা ফাই বলতে পারি। তা এটাকে বলা কি চুম্বক প্রবাহ। তা চুম্বক প্রবাহটা কি ভালো করে বুঝে নাও, এখানটায় ভালো করে বুঝতে পারলে আমরা যে এরপর যে ফ্যাডের সূত্রটা আলোচনা করবো সেটা তোমরা ডিটেলসে বুঝতে পারবে। তা চুম্বক প্রবাহটা কি চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে কোনো তল থাকলে সেই তলের একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যত সংখ্যক চুম্বক প্রবাহ বা চুম্বক বলরেখা, প্রবাহ বলতে কি চুম্বক বলরেখা প্রবাহিত হবে তাকে বলা হয় কি চুম্বক প্রবাহ। তাকে ফাই দ্বারা প্রিপারেশন করা হয় চুম্বক প্রবাহ, আর ম্যাগনেটিক ফ্লাক্স একই জিনিস। তাহলে কী হবে যদি আমার এটা ক্ষেত্রফলের অভিমুখ হয় এরা চুম্বক ক্ষেত্রের অভিমুখ হয়, তাহলে ক্ষেত্রফল অভিমুখে আমার চুম্বক ক্ষেত্রের অভিমুখে হবে বি কস থিটা। যদি চুম্বক ক্ষেত্র ক্ষেত্রফল এবং চুম্বক ক্ষেত্র পরস্পর মধ্যে থিটা করে থাকে তাহলে বি কস থিটা হবে। তাহলে ফাই কত হবে, তাহলে চুম্বক প্রবাহটা এ বি কস থিটা, অর্থাৎ বি ডট এ বা এ ডট বি যাই বলো এটা হবে কি চুম্বক প্রবাহ। ওকে, তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো। তা দেখে নাও আজকে আমি তোমাদের তড়িৎচুম্বকীয় আবেশ বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন এই চ্যাপ্টার বেসিক কনসেপ্টটা ডিসকাস করলাম। এর পরের পার্টেতে পার্ট টুতে আমি ফ্যারাডেস ল, লেঞ্জস ল নিয়ে আলোচনা করবো, এবং আজকে যেইগুলো বললাম তার এক্সপ্লেনেশন কী, তার লজিকটা কী সেই বিষয়ে ডিটেলস আলোচনা করবো। আজকে যেইগুলো বললাম কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, নতুন থাকলে অবশ্যই সায়েন্স ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, ভিডিওতে অবশ্যই লাইক দেবে আর বন্ধুর সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখাবে নেক্সট ভিডিও, হ্যাভ এ নাইস ডে।